আঙুর খেতে গিয়ে শেষে ইলেকট্রিক শক না খেতে হয়। কথা বলছি কারণ পাশের বাড়ির কাকা ধরে আমাকে বললো যে ভাইপো আঙুর গাছটা ঠিক করে দাও, তারের উপরে উঠে গিয়েছে, না হয়তো দেখা যাবে কোনোদিন তারটাই কেটে যাবে। আর আমিও জানতাম না ওই তারে লাইন আছে, শোনার পরে জানতে পারলাম। তাই আমি আর দেরি না করে সঙ্গে সঙ্গে কাজে লেগে পড়লাম, কারণ কাতার দড়ি যদি বৃষ্টির জলে ভারী হয়ে ছিঁড়ে যেতে পারে আর তার তো দূরের কথা। আর এইদিকে এদের কাণ্ড দেখুন, যে একটু সুযোগ পেয়েছে ফাঁকতাল বুঝেই অমনি পেয়ারা গাছে হানা মেরে বসে আছে। এদের নিয়ে চলা মানে রিক্সে চলা, কোন দিন গণধোলাই না খাওয়ায় আমাকে আবার। আর ঘটনা ঘটানোর পর কেমন ভাবে হাসি দিচ্ছে খালি একবার দেখুন। সে যাই হোক, মূল ভিডিওর দিকে আসা যাক। প্রথমে তো ভেবেছিলাম যে দুটো ডাল এইদিকে চলে এসে সেই দুটো ডালকে বাড়ির সামনের দিকে দড়ি বেঁধে নিয়ে যাব, কিন্তু তারপরে আবার ভাবলাম যে গাছটা একবার পুরো ভালোভাবে ছিটে দেই, আর এরপরে যে ডাল বেরোবে তার থেকে দুটো ডাল নিয়ে আমি বাড়ির সামনের পজিশনের দিকে নিয়ে যাব। আর ছেটা ডালগুলোকে কলম না করে ভ্যাটে দিয়ে দিয়েছি সার তৈরি হওয়ার জন্য। আর এক থল কচি আঙুর ছিল, সেটাকে মাটিতে পুঁতে দিয়েছি এটা দেখার জন্য যে কতদিন বেঁচে থাকে। এটা শুধুমাত্র এক্সপেরিমেন্টের জন্য।